বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে একটা মজার জিনিস করব, এক্সপেরিমেন্ট করব, ভলক্যানো। তাই ম্যাম, আমি তো এর আগে কোনোদিনও দেখিনি, কিভাবে করে এটা। বেশ মজা হবে তাহলে। তাহলে তোমরা দেখে নাও আমি কিভাবে বানাই। এই দেখো, আমি একটা কার্ডবোর্ড নিয়েছি। কার্ডবোর্ডটাকে নিয়ে এই যে এভাবে করে স্ট্যাপলার দিয়ে স্ট্যাপেল করে নিয়েছি, নিয়ে এভাবে রাখবো। এবার এটাকে আমাদের একটু কালারও করে নিতে হবে। কালারটা করার জন্য আমাদের একটা বোল নেব। বোলের মধ্যে আঠা নেব, ফেভিকল আঠা, আর রেড কালার আর ব্ল্যাক কালার মিক্সড করে হয়ে যাবে আমাদের ব্রাউন কালার। এবার আমরা কি করব, দুটো একসঙ্গে মিক্সড করব, করে ব্রাউন কালারটা করে টিস্যু পেপার আছে না, টিস্যু পেপারগুলো এর মধ্যে চুবিয়ে আমরা এর উপরে এর গায়ে আটকে দেব। এইভাবে এর সঙ্গে ভিজিয়ে উপরে লাগিয়ে দেব, এখানে লাগিয়ে দেব। এভাবে এভাবে করতে থাকতে হবে। দেখো, সুন্দর একটা ভলক্যানোর মডেল বানিয়ে নিলাম প্রথমে। এবার আমাদের কি করতে হবে, কালারটাকে একটু শুকাতে দিতে হবে। একটা ফাঁকা পট আমি এই মডেলটার নিচে রেখে দেব এইভাবে। আবার একটু টিস্যু পেপার কালার করে নিয়ে উপরের মুখটা পুরো আটকে দিয়ে দেব, আর উপরটাতেও একটু রেড কালার লাগিয়ে দেব সুন্দর দেখানোর জন্যে। হ্যাঁ, দেখো সবাই, আমাদের মডেলটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা কি কি দেব। আমরা এখানে ইউজ করব বাড়িতে থাকা বেকিং সোডা আর ভিনিগার। আর তোমরা একটু ফুড কালার দিতে পারো, ইউজ করতে পারো এর মধ্যে, তাহলে একটু রেড রেড মতো বাইরে আসবে, ভালো দেখাবে সুন্দর দেখানোর জন্য। তাহলে আমরা এই যে বেকিং সোডা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো এর মধ্যে ঢেলে দেব। আর আমাদের লাগবে ভিনিগার, সেটাও কিন্তু তাড়াতাড়ি রেডি করে রাখতে হবে। এবার এর মধ্যে ঢেলে দিতে হবে ভিনিগারটা। তাহলে আমি ঢালতে থাকছি। এবার এদিকেই সবাই লক্ষ্য করো, সবাই এদিকে তাকিয়ে থাকো। হ্যাঁ ম্যাম, এদিকেই তাকিয়ে আছি, কি হবে কি হবে কি হবে তাই দেখার জন্যে। হয়েছে হয়েছে, আসছে আসছে আসছে, খুব সুন্দর হয়েছে ম্যাম, খুব সুন্দর। তাহলে তোমরা দেখতেই পেলে কিভাবে আমরা ভলক্যানো বানালাম। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।